খুব খুশি, খুব হ্যাপি। আর ও ছাড়া অন্য কেউ ভাবাটা সম্ভব না এই জায়গায়, সেই জন্যই বেশি হ্যাপি। কারণ শুভ ছাড়া আমাকে সংসার করানোটা অন্য কারোর দ্বারা হতো না। শুভর সাথে প্রথম আমার দেখা হয়েছিল, আজকে সে আছে আমাদের বিয়েতে, মোমো বলে আমাদের একটা কমন ফ্রেন্ড আছে। তো তার সাথে গিয়ে একটা পার্টিতে, 31st নাইটে জেনারেলি আমাদের বাড়িতে একটা পার্টি হয়, তো সেই পার্টিতে প্রথম শুভর সাথে আমার দেখা হয়েছিল। দেখলাম একটা বড় ফ্লোরের মধ্যে সবাই যেখানে অন্ধকারে ডান্স ফ্লোরে ডান্স করছে, এনজয় করতে ব্যস্ত। হঠাৎ মাঝ মধ্যেখানে একটা ছেলে চুপ করে দাঁড়িয়ে রয়েছে এক জায়গায়, এবং এমনভাবে দাঁড়িয়ে আছে, এতটাই অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে যে যে কারোর নজর পড়বে। যুগল মিলন হইল, দেখ দেখ সখী সে মেরে বামে রাই দাঁড়াইল। যুগল মিলন হইল, দেখ দেখ সখী সে মেরে বামে রাই দাঁড়াইল। প্রিয় বকে বকে আমার মাথা খেয়ে নেয়, খুব ভালো প্রিয় আমাকে তার মানে কি বলবো আর কি, ছোট হতো ধানি লঙ্কা তো ঝাল বেশি, তো ওই রকম আর কি। দেখে মনে হয় যে বিষয়টা খুব মানে সুইট বিষয়টা, কিন্তু তার পিছনে যে কতটা ঝাল রয়েছে, তো ঝালের মানে সারাক্ষণ উঠি বসি আর কি, তো এইটা ভালো লাগে আর কি ওঠা বসাটা। কিছু বছর আগে একটা ঘটকের কাজ করেছিলাম, সেটা অনেকদিন সময় নিয়েছে, আমি ভাবছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, সময় নিয়ে মরে বছর তিরিশ করে না তার বেশি, বছর পাঁচে বছর ছয়, হঠাৎ এক বছর বাড়ি দিয়েছে, বছর ছয় ঘরে আমরা এই ঘটনা ঘটানোর চেষ্টা করছি। আলটিমেটলি ঘটলো আর কি, কোনো এক ছাদ থেকে শুরু হয়েছিল ছাদের প্রেম, তারপর ছাদ ঘুরিয়ে ঘুরিয়ে অনেকগুলো ছাদ পেরিয়ে আজকে এই ছাদে এসে, কোকোইনের ছাদে এসে, কোকোইনের ছাদে এসে উপস্থিত হয়েছে, এই ঘটনা ঘটেছে। আমি খুব হ্যাপি এবং আশেপাশে পাড়া পড়ছি সবাই হ্যাপি, সবাই হ্যাপি। এটা বেস্ট মেমোরি হয়ে থেকে যাবে সারা জীবন, সেটাই চেয়েছিলাম আমরা দুজনে। এইরকম একটা ছাদ থেকে আমাদের দেখা, এবং ছাদেই গিয়ে সেই ফাইনালি প্রেম শুরু, এবং ছাদেই যে বিয়েটা করলাম, তো এটা এটা এক্সাইটমেন্ট, এটা সিরিয়াসলি এক্সাইটমেন্ট। আর হ্যাঁ, মানে আমার লাইফের সমস্ত ভালো মুহূর্তগুলো যা আজ অবধি আমার হয়েছে, সেটা চায়ের দোকানে বসে ছোট ভাঁড়ে চা খাওয়া হতে পারে, কোথাও ঘুরতে যাওয়া হতে পারে, সবটা শুভর সাথে। তো এত এত ভালো স্মৃতি ছিল, এখনো আছে, আর আমি আশা করি যে এই নতুন লাইফটা যেটা আজকে থেকে শুরু করছি, তাতে আরো আরো অনেক ভালো কিছু স্মৃতি আমাদের হবে। चिलाड़ाची लाड़ाची ग अपड़हिल चंद्राची चंद्राची ग नवराई माची लाड़ाची लाड़ाची ग औराहिल चंद्राची चंद्राची ग नवराई माची नवसाची नवसाची ग अप्सुरा साची इंद्राची इंद्राची ग ग ग ग ग सुनियो जी इसको रखियो जतन से।
आम भारिया सोने रंग दे तेरे दुध मलाई भारिया तेरी सित दे लाडो में दुनिया सारी भारिया तेरी चुन्नी दे दे चरखे चौखे भारिया दिल की बात सुनावानी तेनु हसदा वेख के जगनू मैं भूल जावानी दस दे कितना गल तेनु समझावानी ओ अब तो छड़ दे ओनू जो है तेरे नाल नखरे क्यों करते मैनू जचदा नहीं किन्ना सवाल करते ना मैं सुनता नहीं होर दस किनिया तारीफा चाहिए तेनू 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 लेके आना नी वेड़ा सजिया नी मेरा सजना सजर सवेर वर्गा अखा बंद कर लाते ठंडी हरीर वर्गा तू जो आई सज के मैं दी रज के चल बज के ओ सोनी ये दिल कितनों का खाए जज के চুপি চুপি অবুঝ মন পায়রা তোমাকে ভীষণ ভাবে প্রয়োজন প্রেমে কেমন জানি শিহরণ
তোমার জন্য যত আয়োজন ঘুম উড়ে যায় তাই সারাখো নাম না জানা কোন হাওয়ায় তোমার আলো চোখে লাগায় উড়ে চুপি চুপি অবুঝো মন পায়রা তোমার সুত ইচ্ছে জাগায় মাথা পড়েছে কি যে মায়ায় উড়ে চুপি চুপি অবুঝো মন পায়রা শুধু শুনে যাই আর দিনগুলো গুনে গুনে যাই যত দূরে দূরে চলি কাছে পিঠে ঘুরে চলি মনে হয় বলে ফেলি ভালোবাসি তোকে তুই ভীষণ বাজি আমার কেন হোস না রাজি আমার তুই আমায় আজি দে বলে দে ও মন কেন অন্য রকম মন তোর চোখের ভাষা ও মন ওই ভালোবাসা দে বলে দে কাছে পিঠে ঘুরে চলি মনে হয় বলে ফেলি ভালোবাসি তোকে ও মন তুই ভীষণ বাজি ও মন কেন হোস না রাজি ও মন তুই আমায় আজি দে বলে দে ও মন কেন অন্য রকম ও মন তোর চোখের ভাষা ও মন গতরে হলো দোলা গাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া গতরে হলো দোলা গাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া তোমাকে আজ কিছু বলার আছে দিল ডান্স মারে বুকের ভেতরে কোনা যে বধু সাই যাচ্ছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে কোনা যে বধু সাই যাচ্ছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে
मेरी हर खुशी खामोशियों में डूबी थी जिंदगी। क्या कहूँ, खूब है तुझसे मेरा रब्ता, तू मुझे आए तुमार छूले ढाका ए आदर दिए माखा ढाके आए काचे आए हाथे हाथे घोरे भेजा चिठी गुलो से डाक पियन अखुन कोथाय बोलो पापो ठिकाना ढक बक्षगुलो शोरे आरनी मनेर ओली गोली खुजे पेरी आमियो मिठे आलो जेले गेलो कत भालो
মাঝে বৃষ্টি মাঝ রাতে ভিজে নিয়ে আমি আছি গল্প তোর সাথে বুঝে নে আমি আছি বৃষ্টি মাঝরাতে ভিজে নে আমি আছি আয়না হয়ে তো দেখে নে আমি আছি এক মুঠো আদর মেখে নে তোর কারণে শিখেছি গান আমি তোর আলোতে করেছিস না পারে না কোন গল্প তোকে ছাড়া হতে পারে না কোন ইচ্ছে তোকে ছাড়া হতে পারে না কোন গল্প তোকে ছাড়া হতে পারে না কোন শব্দ তোকে ছাড়া আজ থেকে ওর ভরণ পোষণের দায়িত্ব আমার, সব দায়িত্ব আমার, সুখ দুঃখের সুখ দুঃখ যোজনার রং তোর শরীরে মাখা শিল্পীর তুলিতে তুই যে আঁকা যোজনার রং তোর শরীরে মাখা মেঘে কাটা রোদ চোখের তারায় কত শত কবিতা ঠোঁটে যে হারায় মেঘ কাটা রোদ চোখের তারায় কত শত কবিতা ঠোঁটে যে হারায় মনের যত সুর তোকে দেখে মুখরিত হো